গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে তোমাদের সামনে যে প্রোডাক্টটা রিভিউ করব সেটা হচ্ছে একটা কাপ সিরাপ। কাপ সিরাপটার নাম হচ্ছে এমপিটাস ডিএম। তোমরা ব্র্যান্ড নেমটা দেখতেই পাচ্ছ, এবং এটা হচ্ছে মেড প্লাসের নিজস্ব ব্র্যান্ড এমপিটাস ডিএম। এটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে ড্রাই কাপ বা স্মোকার কাপের জন্য এই কাপ সিরাপটা। এই কাপ সিরাপে রয়েছে ডেক্সট্রোমেথারফেন, ক্লোরিওফেম ম্যালিয়েট অ্যান্ড ফেনারিফিল হাইড্রোক্লোরাইড সিরাপ। এটা সিরাপ ফর্মে রয়েছে। ইচ 5 ml যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমার ভিডিওটা পজ করে দেখতে পারো। ডেক্সট্রোমেথারফেন রয়েছে 10 mg, ক্লোফিয়াম ম্যালিয়েট রয়েছে 2 mg, এবং ফেনারিফিল হাইড্রোক্লোরাইড রয়েছে 5 mg। এটার ম্যানুফ্যাকচারার অ্যাকুমস ড্রাগ হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট। এটা প্রাউডলি ইন্ডিয়ান, এবং এটা হচ্ছে মেড প্লাসের ব্র্যান্ড, এবং এটার 100 ml প্রেজেন্টেশন রয়েছে, মানে 100 ml প্যাকে অ্যাভেলেবেল। এটা মেড প্লাসে যাদের মেড প্লাসের নিজস্ব ব্র্যান্ড, যে মেড প্লাসের যে নিজস্ব ওদের যে দোকানগুলো রয়েছে এখানেই পাওয়া যাবে, এবং এটা খুবই সুন্দর কাজ করে। আমিও ইউজ করেছি, আমিও অনেক উপকার পেয়েছি, পার্টিকুলারলি ড্রাই কাপ বা স্মোকার কাপের জন্য। এটা 100 ml প্রেজেন্টেশন রয়েছে। আর এটা তোমাদের একটু খুলে দেখিয়েও দিই। উপরে দেখো এমপিটাস ডিএম, উপরে ক্যাপও রয়েছে, আর এটা খেলে একটু হয়তো ঘুম ঘুম পেতে পারে। দেখো ক্যাপে মেজারমেন্টও করা রয়েছে। খুব সুন্দর প্রোডাক্ট এবং ভালো কাজও করে, কারণ আমি নিজে এটার উপকার পেয়েছি, ওই জন্য তোমাদের সামনে এই প্রোডাক্টটা একটু শেয়ার করছি। আর এটার দাম পড়ছে 135 টাকা। মেড প্লাসের থেকে যদি এটা কেনা হয়, যেটা হচ্ছে যে মেড প্লাসের ওদের একটা নিজস্ব অফার থাকে, যদি মেড প্লাসে যদি কেউ যদি 50 টাকা দিয়ে মেম্বারশিপ কাট করে, এটা ইয়ারলি, হ্যাঁ, সেটাতে এটার দেখো দাম হচ্ছে 135 টাকা। সেখানে ওরা 50%, প্রায় নিয়ার অ্যাবাউট 50% কাছাকাছি নিয়ে ওদের ব্র্যান্ড হলে লেস করে। আমি এই প্রোডাক্টটা এটা কিনেছি 64 টাকা দিয়ে, যেহেতু আমার মোবাইল নাম্বার ওখানে রেজিস্টার করা আছে, এবং আমি 50 টাকা দিয়ে ওদের মেড প্লাসের মেম্বার হয়েছি। তো সেখানে এখানে আমি 64 টাকা দিয়ে, মানে 135 টাকা দাম হচ্ছে, এটা আমি 64 টাকা থেকে দিয়ে এই ব্র্যান্ডটা পেয়েছি। 100 ml প্রেজেন্টেশন। মার্কেটে যে কোনো কাপ সিরাপ বা প্রোডাক্টিভ কাপ বলো, বা ড্রাই কাপ বলো, বা স্মোকার কাপ বলো, তো সবারই দাম প্রায় 100-র উপরে। কিন্তু এখানে এটা মেড প্লাসের নিজস্ব ব্র্যান্ড, এবং খুব সুন্দর কাজ করে মেড প্লাস। এটা হচ্ছে এমপিটাস ডিএম মিনস ডেক্সট্রোমেথারফেন বা ড্রাই কাপের জন্য। এটা প্রোডাক্টটা খুবই সুন্দর কাজ করে। এটা রাত্রিবেলা খাওয়াই বেটার, কেন দিনের বেলা খেলে একটু ড্রাউজি আসতে পারে, যেহেতু ডেক্সট্রোমেথারফেন দেওয়া রয়েছে। এটা ডেক্সট্রোমেথারফেন দেওয়া রয়েছে। এটা ড্রাই কাপ বা স্মোকার কাপে খুব ভালো কাজ করে, বা এটা কিন্তু প্রোডাক্টিভ কাপের জন্য নয়, যেখানে কাপ বসে গেছে সেই কাপের জন্য নয়। এটা হচ্ছে অনলি ফর ড্রাই কাপ। এমপিটাস ডিএম, এটা মেড প্লাসের নিজস্ব ব্র্যান্ড। এটা প্রাউডলি ইন্ডিয়ান ব্র্যান্ড। তোমরা এটা দেখতে পাচ্ছ মেড প্লাস হেলথ সার্ভিস। আমার ভিডিওটা পজ করে দেখতে পারো, হেলথ সার্ভিস লিমিটেড, এবং এরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে। এরা ম্যানুফ্যাকচারিং নেই, এটা কিন্তু এখন ড্রাগ ফার্মাসিউটিক্যালের থেকে ইন্ডিয়ান কোম্পানি। এটা প্রাউডলি ইন্ডিয়ান ব্র্যান্ড। যদি স্মোকার কাপ বা ড্রাই কাপ পাও, সেটা তোমরা নিতে পারো, এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। এবং মেড প্লাস থেকে যদি ইয়ারলি মেম্বারশিপও করতে পারো, 50%-এর কাছাকাছি প্রায় ওদের ব্র্যান্ডের কাছে, ওদের যেগুলো ব্র্যান্ডগুলো হবে সেগুলোতে তোমরা ডিসকাউন্ট পাবে। এছাড়া অন্যান্য কোনো ব্র্যান্ড নিতে গেলে সেখানে 20-30% ওদের ডিসকাউন্ট থাকে। আদার্স কোম্পানি কোনো ওষুধ নিতে গেলে বা প্রোডাক্ট নিতে গেলে 20-30% ডিসকাউন্ট দেয়। আর এটা বন্ধুরা 5 ml থেকে 10 ml রাত্রিবেলা তোমরা খাবে, এবং দেখবে খুবই ভালো কাজ করে। কাশি অনেকটাই কমে যায়, যাদের ড্রাই কাপ বা স্মোকার কাপ হয় সেখানে একটু বলছি। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস করো, আর একটা লাইক করো, আর সঙ্গে থেকো আমার পরের নেক্সট ভিডিওর জন্য। থ্যাংক ইউ।